আপনি নিজের কাজে কতটা সন্তুষ্ট? দেখুন, প্রথমে ফ্লাডের কথা কইছেন দাদা। ফ্লাড তো ইট ইজ নট এ ম্যান মেড ফ্লাড। ফ্লাড এটা ন্যাচারাল ক্যালামিটিতে হয়েছে। এটার মধ্যে কিছু দুষ্টু মানুষের কাজ, ষড়যন্ত্র থেকে আরম্ভ করিয়া তারা আসলে কিতার লেগে তারা করছে, দে ক্যান বেস্ট ডু ইট। এটার লেগে সরকারে অলরেডি চেষ্টা করছে এটারে ক্র্যাক করার লেগে। কতটুকু পারছে না পারছে আমি আর এটি দিকে গেছি না দাদা। ফ্লাড হয়েছে এটা আনফর্চুনেট। আর আরবান ফ্লাডিং 100 বছরের ইতিহাসে এটা প্রথমবার হয়েছে এরকম। শিলচরের জল হয়েছে, শিলচরের ফ্লাড হয়েছে। 84 ফ্লাড দেখছি, 85 ফ্লাড দেখছি, 89 ফ্লাড দেখছি, 2004-এর 2007-এর সব ফ্লাডই আমি দেখছি দাদা। কিন্তু 2022-এর মতন ফ্লাড আমি দেখছি না। আর এটা আমি যতটুকু শুনছি 100 বছরে হয়েছে না। কাজে আমরা আশা করি যে এরকম ফ্লাড আর হইতো না। আর আনফর্চুনেট যে সময়টাতে আমি এমপি আসলাম, এটাও আমি আই হ্যাভ নট চোজেন টু বি এমপি ডিউরিং দ্য টাইম ফ্লাড ওয়াজ দেয়ার। এখন এটার আপনি কি ইনফারেন্স ড্র করেন এটা আপনি। আমি অতটুকু কইতে পারি যে আমরা সরকার এরকম ফ্লাডে যাতে আগামী দিনে না হয় এটার লাগে আমরা বদ্ধপরিকর। আমরা চেষ্টা করি। আর কয়েকটা জায়গাতে যে স্পিডে আমি চাইছিলাম কাজ হইতো, স্পিডে কাজ হয়েছে না, সত্যি কোয়া দরকার। এন্ড আমি আশা করি যে আগামী এখনো সময় আছে, এটা রিভার্স করিয়া কাজটা করবো আমরা। সরকার ইজ নোন ফর ওয়ার্কিং স্পিডিলি। আমি আশা করি এটা হয়ে যাব। 2 নম্বর আপনি কইছেন হইল গিয়া মহাসড়কের কাজ, ইস্ট ওয়েস্ট করিডোর। আমি নিজে পরশুদিন গিয়াইছি দাদা। আমরা আগের বার আপনারা লইয়া গেছি, এবার আমি গেছি না লইয়া। আমি রিপোর্টও আমার কাছে এখন দেখাইছি, এটা আছে। আপনি আওয়ার একটু আগে এটা দেখাইছিলাম, আসলানি। এটাতে আমি কালার কোডিংটা দেখাই একটু, তাইলে দেখলে আপনি বুঝবা। আমি আবার কইতেছি দাদা, এই যে বালাছড়া টু হারাঙ্গাও যাও যতটা ইয়েলো মার্ক আছে, ইয়েলো মার্ক মিনস দা ডিবিএম ইজ কমপ্লিট, মানে রাস্তা হয়ে গেছে। আপনি গাড়ি এখানে 140 কিলোমিটার স্পিডে চালাইতে পারবেন যত জায়গাতে ডিবিএমটা হয়েছে। যে জায়গাগুলোতে আপনি গ্রিন কালার দেখতেছেন ওইখানে আর্থ কাটিং চলে। আর যে জায়গাগুলো ব্লু আছে ছোট ছোট দিয়ে, এগুলাতে ছোট ব্রিজ, বড় ব্রিজ, কালভার্ট, ওইগুলা জিনিস আছে। এবং 642টা পাইল আছে এই 25 কিলোমিটারে। আর পাইলের উপরে সাবস্ট্রাকচার, সাবস্ট্রাকচারের উপরে সুপারস্ট্রাকচার, সুপারস্ট্রাকচারের উপরে রোড। তো পাইল 642টা শেষ। সাবস্ট্রাকচার 642টার উপরে যতটা সাবস্ট্রাকচার হওয়া দরকার সবটা হয়ে গেছে। সুপারস্ট্রাকচারের কাজ চলে। আপনারা যদি জানতে দেখবা বড় বড় পট্রির মধ্যে যেটা বেস বানাইতেছে, এগুলা জায়গায় লোকালি তারা বানাইতেছে। 3টা জায়গাতে তারা আরসিএম মিক্স আছে, একটা বালাছড়া, একটা দুর্গাছড়া, আর একটা হারাঙ্গাজাও। এই 3টা জায়গাতে আরসিএম মিক্সের তারা মেশিন বয়াইছে। এই মেশিনগুলা অনবরত দিন রাত, এখন তো 24 আওয়ার্স কাজ করে। রাত্রের দিকে বোধহয় মানে ওই 3টা-4টার থেকে সকালে 7টা অবধি তারা রেস্ট লয়। আর নাইলে পুরা দিন তারা কাজ করে। 600 লেবার এখন আজকের দিনে কাজ করতেছে এই 25 কিলোমিটার রাস্তায়, ইনক্লুডিং তারার ইঞ্জিনিয়ার্স এন্ড সব টেকনিক্যাল এক্সপার্ট। 2 পার্ট অফ দ্য লেন যেটা শিলচর টু বালাছড়া টু হারাঙ্গা যাও, এটা এই মে মাসে শেষ হইব, আগামী 2-3 মাসের মধ্যে। আর আগামী 6 মাসের মধ্যে 4 লেন পার্টটা কমপ্লিট হয়ে যাব। এটা তারা আমার আশ্বাস করছে, আমিও আশা করি হয়ে যেতে লাগে। যে পার্টটা বাকি আছে যেটা সমস্যা, আমি ভাবি আর এটা সমস্যা, কিন্তু টেকনিক্যালি তারা করে এটা অত সমস্যা নাই। এটার মধ্যে 12 কিলোমিটার শুধু সমস্যা আছে। 12 কিলোমিটারটা নতুন অ্যালাইনমেন্ট করছে, যেটা রাস্তার উপরে পাইল করিয়া, পাইলিং এর মেশিন আরম্ভ আই গেছে, কাজ আরম্ভ হয়ে গেছে। বড় বড় পাইল মেশিন হয়েছে যে পাহাড়ের নিচে গিয়া পাইলিং করতে পারে। তো ওই 12 কিলোমিটারের যে পার্টটা আছে এটা তারা কইতেছে যে আমরা 2 বছরের মধ্যে এটা কমপ্লিট করে দিব। আমি আপনারে আর আমরা পুরা সাংবাদিক বন্ধুরা, আমি নেক্সট টাইম যখন আইব তখন ওই পার্ট যেটা আছে হারাঙ্গা যাও টু নিরিমবাংলো, ওই পার্ট সম্বন্ধে আমি আলাদা আপনারা লগে বলবো। আপনার আনাইলে আমি দিল্লি থেকে দরকার লাগলে ভিসির জড়িয়তে আপনারা লগে ভিডিও কনফারেন্স করিয়া আমি প্রেস অ্যাড্রেস করবো যে কবে নাগাদ। আমি তো এক্সপেক্ট করি আর যে তাড়াতাড়ি শেষ হইতো, এবং আমি আশা করছিলাম যে এটলিস্ট বালাছড়া হারাঙ্গা যাও তো হইব, আমি জানি আমার ইলেকশনের আগে হইব, কিন্তু বাকিটাও যদি এটলিস্ট হাফ দ্য রোড হয়ে যেত দেন ইট উড হ্যাভ বিন বেটার। নেক্সট টান একটা কইলি, নেক্সট আরেকটা বাকি হয়েছে এয়ারপোর্ট সম্বন্ধে। দেখুন, এয়ারপোর্টের জমির অধিগ্রহণের মধ্যে যে একটা মিসকমিউনিকেশন হয়েছে, এটা আমি এক্সপেক্ট করছিলাম না এটা হয়েছে, কিন্তু এটা সলভ হয়ে গেছে এখন। এবং আমি আশা করি যে আগামী কিছুদিনের মধ্যেও প্ল্যানিং ট্রেনিং হয়ে গেছে।
আর যেহেতু এটা গ্রিনফিল্ড, এটা 4 কিলোমিটার লম্বা এয়ারপোর্ট হইব, যাতে এয়ারবাস A321 ল্যান্ড করতে পারে। তো ওই পরিমাণের কাজ করার লাগিয়া হোমওয়ার্কটা মানে প্ল্যানিং এর মধ্যে বেশি। তো প্ল্যানিংটা যদি ঠিকঠাক মতন হয়, দেন দাদা কাজ হইতে বেশি দিন লাগতো না দাদা, 2-2.5 বছরে এয়ারপোর্ট হয়ে যাবে। 30 মান্থসের ভিতরে গ্রিনফিল্ড এয়ারপোর্ট শেষ করতেছে আজকের দিনে। ল্যান্ড ডেভেলপমেন্ট, বাউন্ডারি ওয়াল, এয়ারপোর্টের টার্মেক বানানি, বিল্ডিং বানানি, এটা মাল্টিপল অর্ডার্স মাল্টিপল মানুষের দিব, সবে একলগে কাজ করব এবং সমান স্পিডে কাজ হইব। আমিও আশা করি আর তাড়াতাড়ি হইতো। তবে আপনারা নিশ্চিন্ত থাকুন, যেদিন যেদিন এটাতে পড়বো কিতা কয় ফাউন্ডেশন হইব, তার থেকে 30 মাসের মধ্যে আনাইলে তারা টাইম দিব কি প্ল্যানে কত দিনে হইব। আশা করি 30 মাসের মধ্যে এয়ারপোর্ট হইব।